আজকে আমি হাজির হয়েছি বাটা মাছের রেসিপি নিয়ে। তো বাটা মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলুগুলোকে এই লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন এখানে বাটা আছে। মাছটা কাঁচা লঙ্কা দিয়ে টোটালি করব। তো প্রথমে যেটা কাজ সেটা হলো মাছগুলোকে ভেজে নেব। প্রায় তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো একে একে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নেব। বাকি মাছগুলো আমি দিয়ে দেব। এবার এই তেলের মধ্যেই 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এর মধ্যে এবার পেঁয়াজ, টমেটোগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ব্রাউন কালার এসে গেছে। এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। খুব সিম্পল ইজি ব্যাপার, ভীষণ টেস্ট হয় এই মাছে। নানা রকম মাছ খেলে মুখে নানা রকম স্বাদ আছে, এবং ছোটোখাটো মাছও মাঝে মধ্যে খাওয়াটা খুব ভালো। টেস্টও ভালো হয়, খেতেও ভালো লাগে, এবং এইসব মাছ খাওয়াও ভালো। ডাক্তারেরা অনেক সময় বলে যে বড়ো মাছের থেকে ছোটো ছোটো মাছ খাওয়া বেশি ভালো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। তো মশলা বলতে এখানে লঙ্কার ব্যবহার করব না, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে হলুদ নুনটা দিয়ে দেবো। যে কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট করা আছে সেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে। এই মশলার গায়ে তেল থাকতে মানে মশলাটা কষে গেছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা দিয়ে ফুটলি রেডি হয়ে যাবে আমার মাছের ঝোল। মাছের ঝোলটা ফুটছে, এবার এর মধ্যে মাছগুলোকে অ্যাড করে দেবো। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে। আর একটু কাজ বাকি আছে। এই মাছের মধ্যে একটা কই মাছ ছিল, ওই মাছটাকেও দিয়ে দিলাম। একদম শেষে একটু লেবুর রস অ্যাড করে দেবো। ভীষণ সুন্দর টেস্ট হয়, এইভাবে খেয়ে দেখবেন। আর গরমে তো অপূর্ব লাগে। সবসময় বড়ো মাছ খাওয়ার থেকে মাঝে মধ্যে ছোটো মাছ খাওয়া ভালো। আর 1 মিনিট ফুটলেই আমি নামিয়ে নেব, আমার মাছের ঝোল রেডি হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দিই। মাছের ঝোল আমার রেডি। এখন ভীষণ গরম, শুধু এখন একটু জাস্ট নুনটা ঝালটা টেস্ট করব। দারুণ হয়েছে, দারুণ। আমার গরম গরম মাছের ঝোল রেডি। আজকে আমার মেনু হচ্ছে বাটা মাছের ঝোল আলু দিয়ে আর পটলের তরকারি, পটল আলুর তরকারি। তো মেনু রেডি। আজ তাহলে আসি, টাটা।